আসসালামু আলাইকুম। সগির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে সালাম ও অভিনন্দন জানাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা লাইভ আড্ডার প্রোগ্রাম করছিলাম। ওই সময় সিগন্যাল ধরার কথা ছিল এই ডিশের, তো এলএমবি না আসাতে আমরা এই সিগন্যাল ধরতে পারি নাই। তো আজকে অনেক চেষ্টা করে এই সিগন্যাল রিসিভ করছি। ওই 4 ফিট ডিশ, এটা বাচ্চুয়ের বানানো ছিল। অনেকে বলছিল যে সময় টিভি নাকি চললে নাকি পারফেক্ট সিগন্যাল পাওয়া যায়। আমরা চেষ্টা করছি সব কিছু করার জন্য। আসলে সিগন্যাল ধরি না অনেক দিন হয়েছে, তবু অনেকের সহযোগিতায় ধরছি। এই যে এটা হলো আপনার সময় টিভি, তারপর আপনার গাজী টিভি, আনন্দ টিভি, নাগরিক টিভি। আসলে এখন এভাবে লাইভে কখনো করি নাই, যার কারণে আমার আনইজি লাগতেছে। তবে অনেকের অনুরোধে 4 ফিট ডিশে রিভিউ দিতে বলছিল, কারণ দিনে আমার সময় না, যার কারণে আমি রাত্রে উঠছি। সবার লাইটের অন্ধকারের কারণে সব কিছু দেখা যাচ্ছে না। এটা হলো আমার এসি এলএমবিটার নতুন আনছি, যা আপনারা ইতিমধ্যে অনেকে হাতে পাইছে। হয়তো কালকে থেকে সিগন্যাল টেস্ট শুরু হবে। এ হলো মোটামুটি রিভিউ। এই যে দেখেন, এটা ফুললি 4 ফিট একটা ডিশ। মোটামুটি সব টিভি ওকে আছে, প্রায় 39টা চ্যানেল। মোটামুটি ভালো আমার ভালো লাগতেছে। হয়তো আপনারা ইউজ করে আপনারা ভালো হলে এটা আমার সার্থকতা। আপনাদের সবার দোয়া ও শুভকামনা আশা করছি। সবাইকে সগির ইলেকট্রিক্স পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এইমাত্র লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।